হাঁড়ি ভর্তি তুলসী পাতা জাল করতেছি। শুধু তুলসী নয়, এখানে রয়েছে বাসক পাতার কুচি, লং, এলাচ, আদা কুচি সবকিছুই। যখন পানিটা একদম 2 কাপ পরিমাণ শুকিয়ে আসবে তখন এটা নামিয়ে আমি লেবু রস অ্যাড করব, একটু হালকা লবণ অ্যাড করব। আর যদি ঘরে মধু থাকে, মধুটা একদম পারফেক্ট হয়। আর মধু না থাকলে চিনি অ্যাড করব, মানে স্বাদের জন্য। তো এটা একদম পারফেক্ট একটা হোম রেমেডিস। আপনার হচ্ছে মানে একদম অ্যান্টিবায়োটিকের কাজ করে। এই স্যাঁতস্যাঁতে পরিবেশে বর্ষায় যে একটা ভাইরাস, জ্বর, ফ্লু এগুলা হচ্ছে, বা সিজন চেঞ্জের সময় আমি হচ্ছে 6-7 বছর এটা ট্রাই করে আসতেছি। আমার আল্লাহর রহমতে মেডিসিন লাগে না। এটা আপনারা বেবিদেরকেও দিতে পারবেন, বড়রাও খেতে পারবেন। একবার ট্রাই করে দেখেন, পুরাই পারফেক্ট। আপনার ন্যাচারাল ওয়েতে মানে রেমেডিসের কাজ করবে, আর আপনার জ্বর, ঠান্ডা, ফ্লু ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।